হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমার রেসিপি চিংড়ি মাছ রান্না। অঞ্চলভেদে এই মাছ ভিন্ন ভিন্ন নামে পরিচিত। আমার রান্না করা এই মাছের রেসিপিটি আমার বাসার সবাই খুবই পছন্দ করে। চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো ছোট সাইজ করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছগুলোর সাইজ খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি ছোটও হবে না। এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি, 7-8টা কাঁচামরিচ নিয়েছি, আর কিছু ধনিয়া পাতা কেটে নিয়েছি। এই রান্নায় আপনারা বাটা পেঁয়াজ ব্যবহার করবেন না। আর এখানে আমি 3টা টমেটো কেটে নিয়েছি। এরপর একটা পাতিলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। তেলে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আর কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। মশলাগুলো আমি তেলের মধ্যে 2-3 মিনিট ভেজে নেব। মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু উঁচু করে দিলাম। 1.5 চা চামচ ঝালের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ জিরা গুঁড়া, আর আধা চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো মশলা একসাথে আরও কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। মশলাগুলা নেড়ে চেড়ে ভেজে নেব, না হলে পুড়ে যাবে। তাই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপরে আমি আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরে একটু নেড়ে দিলাম। এ পর্যায়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। দেখুন আমার মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি আবার পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিলাম। আমার রান্না হয়ে গেছে। এখন কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমার রান্নার কালার দেখেই বোঝা যাচ্ছে আমার রান্নাটা খুবই মজা হয়েছে। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও রান্না করে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজে অবশ্যই ফলো দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক ফেসবুক পেজের বায়োতে দেওয়া আছে।